নদীমাতৃক সুন্দরবন কোনো সাধারণ ভৌগোলিক অঞ্চল নয়। এ যেন সময়, প্রকৃতি আর মানুষের মিলিত দীর্ঘশ্বাসে গড়ে ওঠা এক বিস্ময়কর জীবন্ত কাব্য। এখানে ভূমি আর জলের সীমারেখা স্পষ্ট নয়। নদী কখনো পথ, কখনো আশ্রয়, আবার কখনো অদৃশ্য শাসক। অসংখ্য নদী, খাড়ি, খাল আর মোহনার জটিল জালের মধ্যে দিয়ে সুন্দরবন প্রতিদিন নিজেকে নতুন করে রচনা করে। এই বন নদীর সন্তান, নদীর সঙ্গী, আবার নদীর কাছেই তার নতজানু অস্তিত্ব। সুন্দরবনের নদীগুলো কেবল জল বহন করে না, তারা বহন করে স্মৃতি, জীবন সংগ্রাম আর টিকে থাকার ইতিহাস। পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র অববাহিকার পলিতে জন্ম নেওয়া এই বন ধীরে ধীরে গড়ে উঠেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। নদীর বয়ে আনা পলি জমে তৈরি হয়েছে চর। সেই চরে জন্ম নিয়েছে ম্যানগ্রোভ গাছ, আর সেই গাছের শেকড় আঁকড়ে ধরেই বন নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এখানে নদী মানেই পরিবর্তন। আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। জোয়ার ভাটার ছন্দ সুন্দরবনের হৃদস্পন্দন। দিনে দুবার নদীর জল ওঠানামা করে, আর তার সঙ্গে সঙ্গে বদলে যায় বনের রূপ। ভাটায় কাদামাটি উন্মুক্ত হয়, দেখা যায় কাঁকড়া ছোটাছুটি, মাছ ধরার ব্যস্ততা। জোয়ারে আবার সেই সব কিছু ঢেকে যায় নোনা জলে। এই ছন্দে অভ্যস্ত হয়ে উঠেছে সুন্দরবনের প্রতিটি গাছ, প্রাণ, পশু, পাখি, মানুষ সবাই। ম্যানগ্রোভ অরণ্যের সৌন্দর্য আলাদা করে বলার মতো। সুন্দরী, গরান, কেওড়া, গেওয়া, প্রতিটি গাছ যেন প্রকৃতির নিজস্ব কৌশলে গড়া। তাদের শ্বাসমূল মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, যেন বাতাসের সঙ্গে কথা বলে বেঁচে থাকার অনুমতি চাইছে। নোনা জলের সঙ্গে লড়াই করে, ঝড় জলোচ্ছ্বাস সহ্য করে তারা দাঁড়িয়ে থাকে অবিচল প্রহরীর মতো। এই গাছগুলো শুধু বনকে সবুজ করে না, তারা উপকূলকে রক্ষা করে, নদীর ভাঙন ঠেকায়, মানুষের জীবন বাঁচায়। সুন্দরবনের প্রাণীজগৎও তেমনি বৈচিত্র্যময়। রয়্যাল বেঙ্গল টাইগার এই বনের রাজা হলেও সে কিন্তু একা নয়। হরিণ, বুনো শূকর, বানর, জলচর কুমির, অসংখ্য সাপ, কচ্ছপ সবাই মিলে এই জটিল বাস্তুতন্ত্রের অংশ। নদীর জলে ডলফিনের ভেসে ওঠা, আকাশে শকুন বা মাছরাঙার ঝাঁপ, সব মিলিয়ে সুন্দরবন যেন এক চলমান বৈচিত্র্যের পাঠশালা। এখানে প্রতিটি প্রাণ অন্যটির উপর নির্ভরশীল, কেউ আলাদা নয়। নদী আর বনের এই নিবিড় সম্পর্ক মানুষের জীবনেও গভীর ছাপ ফেলেছে। সুন্দরবনের মানুষ নদীর সন্তান।